চলো তোমাদের বাইরেটা দেখাই আজকে ওয়েদারটা। এই হলো আজকে আমাদের বাইরের ওয়েদার। এখন বাজে বেলা 11টা, আর এই হলো ওয়েদার। বৃষ্টি হচ্ছে, আর ওই যে মা দুর্গা দেখতে পাচ্ছ তো, জুম করি, এই যে মা। ওখানটা মণ্ডপ পরিষ্কার হচ্ছে, আর এই যে মিঠু রানী এখানে। আর কিরম বৃষ্টিটা হচ্ছে খালি তোমরা একবার দেখো। আমার মানি প্ল্যান্ট গাছটা দেখো কত বড় হয়ে গেছে, দেখেছো? আর এই দেখো ভরপুর বৃষ্টি, ভরপুর বৃষ্টি, আকাশ কাঁপিয়ে বৃষ্টি হচ্ছে। আর এদিকে চলো দেখাই। আর বৃষ্টিতে এখন আমি আর পাপাই কী করবো, একটু ম্যাগি খাবো। ওই জন্য গরম গরম ম্যাগি করেছি, ম্যাগিটা খেয়ে তারপরে রান্নায় যাবো। একটু বেলা হোক, অসুবিধা নেই, ম্যাগিটা খেয়ে। আর এই যে তিনি আছেন সর্বসময় আমাদের সাথে। তো বাইরের এইরকম ওয়েদার, আর আমরা খাচ্ছি ম্যাগি। তো তোমরা সকালে কে কী করছো জানিও কিন্তু অবশ্যই। টাটা।